আবিষ্কার মাথা পাগলা কবিতা লিখছে না কহিলেন বাবু না প্রথমে হচ্ছে কহিলা হবু শোনো গো গোবরাই কালকে আমি ভেবেছি সারা রাত্র মলিন ধুলা লাগিবে কেন পায় ধরণী মাঝের চরণ ফেলাম মাত্র তোমরা শুধু বেতন লহ বাটি রাজার কাছে নেই কোনো দৃষ্টি আমার মাটি লাগাই মরে মাটি রাজ্যে মরে কেউ না সৃষ্টি শীঘ্র এর করিবে প্রতিকার নহিলে কারো রক্ষা নাহি আর শুনিয়া মন্ত্রী ভাবিয়া হলো কোন পণ্ডিতদের হইল মুখ চুন পাত্রদের নিদ্রা নাহি রাত্রে রান্না করে নেই কোচরে হাড়ি কান্নাকাটি পড়িল পারি মধ্যে অশ্রুজলে ভাষায় পাকা দাড়ি পহিলা গবু হবুর পাদপদ্মে মহারাজ যদি পায়ের ধুলা না লাগে পায়ের ধুলা পাইব কি উপায়ে শুনিয়া রাজা ভাবিল দুলি দুলি বলিল শেষে সে কথা বটে সত্য কিন্তু আগে বিদায় করো ধুলি পরে ভাবিও পদ ধুলার তত্ত্ব ধুলার অভাবে না পেলে পদ ধুলা তোমরা সবাই মহিনা খাও মিথ্যে কেন কেন পদভাবে পুষি না এতগুলো উপাধি ধরা বৈজ্ঞানিক ভিত্তে আগের কাজ আগে তো তুমি সারো পরের কথা ভাবিও পরে আরো আধার দেখে রাজার কথা শুনি যতন ভরে আনিল তবে মন যেখানে ছিল জ্ঞানী গুণী যেখানে ছিল জ্ঞানী গুণী দেশ বিদেশে যতিক ছিল যন্ত্রী বসিলে সবে চশমা চোখে আঁকি প্রায় গেল 19 পিপের অশ্ব অনেকে ভেবে কহিল গেলে মাটি ধরাই তবে কোথায় হবে শস্য কহিল রাজা তাই যদি না হবে পণ্ডিতেরা রয়েছে কেন তবে সকল মিলে যুক্তি করে শেষে মশন কিনলে ঝাঁটা 7.5 লক্ষ ঝাঁটার চরে পথে ধুলা এসে ভরিয়া দিল রাজার মুখ বক্ষ ধুলায় কেউ মেলিতে না রে চোখ ধুলার মেঘে পড়িল ঢাকা সূর্য ধুলার বেগে কাশিয়া মরে লোক ধুলার মাঝে নগর হলো উজ্জ কহিল রাজা করিতে ধুলা দূর নগর হইল ধুলায় ভরপুর কহিল তখন বেগে ছুটিল যাকে যাকে মশক কাঁখিয়ে কুশলাক ভিস্তি পুকুর বিলে রহিল শুধু পাক নদীর জলে নাহিক চলে কিস্তি জলের জীব মরিল জল বিনা ডাঙার পানি সাঁতার করে চেষ্টা পাখির তলে মজিল বেচা কেনা সর্দি জ্বরে উজাড় হলো দেশটা কহিল রাজা এমনই সব গাধা ধুলারে মারি করিয়া দিল কাদা আবার সবে ডাকিল পরামর্শে বসিল কোন যতেক কোনো বন্তা ঘুরিয়া মাথা হেরিল চোখ সর্ষে ধুলার হায় নাহিক পায় অন্ত কহিল মহি মাদুর দেওয়ার ঢাকো ফরসপাতি করে বুধলা বন্ধ কহিল কেউ রাজার ঘরে রাখো কোথাও যেন থাকে না কোনো রন্ধ্র ধুলার মাঝে না যদি দেন পা তাহলে পায়ে ধুলা তো লাগে না কহিল রাজা সে কথা বড় খাঁটি কিন্তু মন হতেছে মনে সন্দেহ মাটির ভয়ে রাজ্যা হবে মাটি দিবস রাতে রইলে আমি বন্ধ কহিল সবে চামারে তবে ডাকি চর্ম দিয়া মুড়ায় দাও পৃথিবী ধুলার মহি ধুলির মাঝে ডাকি মহাপুতি রইবে মহাকীর্তি কহিল সবে হবে সে অবহেলে যোগ্য মতো চামা যদি মেলে রাজার চর ধাইল হেতা কোথা ছুটিল সবে ছাড়িয়ে সব কর্ম যোগ্য মতো চামার নাহি কোথা না মিলে তো উচিত মতো চর্ম তখন ধীরে চামার কুলপতি কহিল এসে কৃষক সে বৃদ্ধ বলিতে পারি কহিল অনুমতি সহজে যাহে মানুষ সবই সিদ্ধ নিজের দুটি চরণ ঢাকো তবে ধরুণীর ঢাকিতে নাই কহিল রাজা এত কি হবে সিধে ভাবিয়া মন সকল দেশ শুদ্ধ মন্ত্রী কয় বেটার সুর বিধে কারার মাঝে করিয়া রাখো রুদ্ধ রাজার পদ চর্ম আবরণে ঢাকিল বুড়া বসিয়া কত পান্তে মন্ত্রী কয় আমার ছিল মনে কেমন ব্যাপারটা পেরেছে সেটা জানতে সেদিন ওদের চলল জুতা পড়া বাঁচিল গরু রক্ষা পেল